আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কল বা মেসেজ এলে সাউন্ড বা শব্দ হচ্ছে না, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। আপনাদের মোবাইল ফোনে যদি মেসেঞ্জারে কল বা মেসেজ এলে কোনো সাউন্ড বা শব্দ না হয়, তাহলে এই সমস্যাটি সমাধানের জন্য আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাপ সেটিংসে চলে যাবেন। অ্যাপ সেটিংসে যাওয়ার পরে আপনারা এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন, অথবা উপরে সার্চ অপশনে ক্লিক করার পরে আপনারা মেসেঞ্জার টাইপ করে সার্চ করবেন। জাস্ট আপনারা মেসেঞ্জার টাইপ করে সার্চ করবেন এবং মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অল মেসেঞ্জার নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে। এই অপশনটি যদি অফ থাকে তাহলে আপনারা এই অপশনটি অন করে দিবেন এবং চেক করে নেবেন এখান থেকে সেম এইভাবে সকল অপশন অন করে রাখবেন। সকল অপশন অন করে রাখার পরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ওপরে ট্যাপ করে ধরবেন এবং ওপরে আই বা অ্যাপ ইনফো বাটনে ক্লিক করে দিবেন। আর যদি এই বাটনটি আপনাদের মোবাইল ফোনে না থাকে তাহলে এই সেটিংস করার কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট এখান থেকে যাদের রয়েছে আই বাটন বা অ্যাপ ইনফো বাটন রয়েছে, তারা আই বাটন বা অ্যাপ ইনফো বাটনে ক্লিক করার পরে সেমভাবে এখান থেকে নোটিফিকেশনস অপশানে ক্লিক করার পরে চেক করে নেবেন। এখান থেকেও আপনারা চেক করে নেবেন যে সকল অপশান অন রয়েছে কিনা এবং তারপরে স্টোরস অ্যান্ড কেচ এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে ক্লিয়ার কেচ করে নেবেন। ক্লিয়ার কেচ করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে নিচে মেনু বারে ক্লিক করে দিবেন এবং তারপরে সেটিংস অপশানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ডস নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এই অপশানটি যদি অফ থাকে তাহলে অবশ্যই আপনারা এই অপশানটি অন করে দিবেন। আপনারা অবশ্যই এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড অপশানটি অন করবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন রয়েছে, আপনারা রিংটোন অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে যদি অন্য কোনো রিংটোন বা নো রিংটোন বা সাইলেন্ট নামে কোনো অপশান সিলেক্ট করা থাকে তাহলে মেসেঞ্জারে মেসেজ বা কল এলে অনেক সময় সাউন্ড বা শব্দ হয় না। বিশেষ করে নো রিংটোন বা সাইলেন্ট সিলেক্ট করা থাকলে মেসেঞ্জারে কল বা মেসেজ এলে কোনো সাউন্ড বা শব্দ হবে না। অবশ্যই আপনারা এখান থেকে মেসেঞ্জার সিলেক্ট করবেন। মেসেঞ্জার সিলেক্ট করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন বা আপনাদের মোবাইল ফোনটি রিস্টার্ট বা রিবোট করে নেবেন। জাস্ট ভিডিওতে দেখানো এই প্রসেসগুলি ফলো করবেন এবং আপনাদের মোবাইল ফোনে যদি ডু নট ডিস্টার্ব অন করা থাকে তাহলে অবশ্যই আপনারা ডু নট ডিস্টার্ব অফ করে দিবেন। এই কাজগুলো করলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কোনো কল বা মেসেজ এলে তা সাউন্ড বা শব্দ হবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।